নাম শেখ আলম। আমি জেম সিটিতে গত 2 মাস ধরে এই সিনরাই মেশিন চালাচ্ছি, সিনরাই BHL-80। আমার এই মেশিন বেশিরভাগ লোডার চলে, লোডারের লেভেলিং, কাটিং, ফুটিং কাটিং বা রাস্তা বানানো এই সকল। এই সিনরাই BHL-80তে কামিংস ইঞ্জিন আছে, এর এক্সেল ট্রান্সমিশন কারারও। এই মেশিনে ইনসাইট সিস্টেম আছে, যেটা আমরা এমনকি নিজের অফিসে বসে কিংবা নিজের রুমে বসে সব কিছু দেখতে পাই। মেশিন কতক্ষণ মেশিনে কী প্রবলেম আছে, কি তেল ফিউল কত % আছে। এর লোডার সিস্টেম খুব স্পিড, ব্যাকও খুব স্পিড আছে। আর আমি বেশিরভাগ এখানে লোডার চালাচ্ছি। লোডারে আমার ফিউল কনজাকশন 4.7 লিটার পার আওয়ার্স। এমনকি আমি এর আগে চালাতাম, আমি থেকে সিনরাই BHL-80 খুব স্পিড দেখছি। লোডার খুব স্পিড আছে, ব্যাকও খুব স্পিড আছে এবং ফিউল কনজাকশনটা থেকেও এর খুব ভালো, খুব কম পাচ্ছি, খুব কম খায়। মেশিন সিস্টেম খুব ভালো।